Cakap. Ini pun dah kamu. Udah ini dah kan aja. না না ইয়া করো কাটো কে ডাক লাগবো তো তুমি তাহলে এই পাতাটা ধরো আগে এই পাতা ধরছো রোটেট কপিতে যাও গেছো রোটেট কপি অন করো সিলেকশন করো হ্যাঁ সেন্টার দেখাও একবারে মাঝখানে না একদম মাঝখানে সেন্টার ক্লিক করলাম মাঝখানে নিছো হ্যাঁ ঠিক আছে ক্লিক করবো হ্যাঁ ঠিক আছে কটা পাতা হইব একটা দুটো তিনটে এটাতে সাইডে চারটা দেওয়া আছে তিনটে চারটা দেওয়া আছে আল্লাহ পাই দাও এটা না তুমি পাতাটা ধরে লাও আগে ওটা সিলেক্ট করে দেবো না হ্যাঁ যেটা লাগবে সিলেক্ট করো না আল্লাহ দাও অ্যাপ্লাই দাও ওই না তো এই যে এনে সাইডে হইলো এক জায়গায় সাইডে হইলো এই টোটালটা অন করো টোটালটা হ্যাঁ এন দাও হ্যাঁ এই টোটালের নিকে টোটালের নিকে আমার এত ফোন হইলো না এতক্ষণ ভিডিওটা দেখলে তো ক্লিয়ার হয়ে গেত আচ্ছা এখন তো ভিডিওগুলো সব বয়স আপলোড দিতেছি সমস্যা হলে আবার ভিডিও দেখে করতে পারবা সমস্যা হবে না আচ্ছা বলটা লাও বলটা যে ঝামেলা করলে সে বল বইতে পারতেছে না এই যে বলটা না ভাই এখন দুইটাই নিছি আমি মাঝখানে আরেকটা রশি অফ সাইডে নিছি আচ্ছা শোনো তাহলে তুমি এক কাম কর আগে এখানে টিপ দাও একটা এই যেটা না হ্যাঁ দিছো বলটার মাপ আছে কত বলটার মাপ আছে হলো ওই ভাই এই যেটা না 16x16 তাহলে বল ধরো শীট ধরে পরে লম্বা একটা সিলেক্ট করো মাঝখানে না হ্যাঁ আল্লাহ এখানে 16 দাও পেস্ট দাও ঠিক আছে হ্যাঁ ভাই ঠিক আছে আর কোনো সমস্যা না না তার কোনো সমস্যা নাই আরেকটা টুলপাথ করছি আমি কই দেখি ওপেন করো ফুল ধরে ওটা যে সেভ করে রাখছি ফুল দিকে এদিকে দেওয়া যাবো না হ্যাঁ হ্যাঁ এটা দেখা যাবো ওপেন দাও এটা সেভ দিয়ে লাগে যেটা করছো এটা না রে পাগল দেখা তুমি মাউস ছাড়ো এই যে এটা দিয়ে কোনটা করছো টুলপাথ এই টুলপাথ ফোল্ডার করে একটা দেখা যায় না এটা বলতে না ফোল্ডার মোল্ডার করা বুঝতেছি না একটা ফুল করলাম ফুল করছি যে এর আগে একটা ফুল দেখা দিয়েছিলাম না হ্যাঁ প্রথমে বাইরে আছে কিনা রেডে সেভ দিয়ে ফুল এই রেডে মাঝখানে দাগ গেছে ভিডিও দেখে দেখে করছি কত ঘুরিয়ে আসতে বাই টুলপাথ করছো
টুলপাথ করছো ফাইল এটাতে বাইরে গেল কে? তাইলে ভাবছি দিয়ে রাখি না সিলেক্ট করো। এবার ঠিক আছে। ঠিক আছে। হ্যাঁ ওইসে কি ভাই তোলা হ্যাঁ হয়েছে হয়েছে। চালা যাও। হ্যাঁ এরকম কতগুলো ফাইল করো, দেখবে যে আস্তে আস্তে সব কিছু ইয়ে হয়ে যাবো গা। আর এখন যে যে সমস্যাগুলো ভিডিওগুলো আপলোড দিতেছি তো সমস্যা হবো না, আর ওই ভিডিওগুলো বয়স হয়ে থাকবো, সবগুলো পাই যাবে গা তুমি। আচ্ছা ঠিক আছে। ওকে, রেখে দিলাম।